বন্ধুরা চলে এসেছি এখানে বামনঘাটা হোলসেল ফিশ মার্কেট। আর এই মার্কেটে একেবারে এখনকার এপ্রিলের প্রথমের দিকটার কন্ডিশন দেখাবো। আর রানিং অকশন যদি চলে, এখন মার্কেট শুরু হয়নি, মাছ সবে আসছে মার্কেট, সেইভাবে এখন লোকজনও দেখছি না, ফাঁকা ফাঁকা লাগছে মার্কেটটা। আর বলছি এই দেখো ইউটিউব, আর কি বলছি এখন এই মাছগুলোর কেমন দাম চলছে এই মার্কেটে? মোটামুটি 90 টাকা করে। এই সিলভার কাপগুলো এখন কিরকম চলছে এই মার্কেটে? 45 থেকে 50 টাকা। আর এই ইয়েগুলো গ্লাস কী বলে এটা, টেম্পু? 90 থেকে 100 টাকা।